কিছুদিন আগে একটা কাজে বাবুইহাটি গিয়েছিলাম আর ফেরার সময় চোখে পড়লো এক কিউট ক্যাফে। আমি অর্ডার করেছিলাম ফিশ ফ্রাই আর গোল্ডেন ফ্রাইড প্রন। এই দুটোর সাথে দার্জিলিং টি এর কম্বিনেশন তো জাস্ট ফাটাফাটিই ছিল। আর মেন কোর্সে ট্রাই করেছিলাম নতুন একটা আইটেম ক্যাসিডেলা। এটা খেয়ে কিন্তু বেশ আমার ভালোই লাগলো। আর ডেজার্টে ছিল এই দুর্দান্ত বিস্কফ চিজ কেক। লোকেশনটা ক্যাপশনে মেনশন করে দিয়েছি কিন্তু।